অনেকের মধ্যে এই কনফিউশনটা কাজ করে 250 গ্রাম অর্থোডক্স চা আসলে কি পরিমাণ হয়। তবে এখানেই এই চায়ের প্রিমিয়ামনেস এবং এর অন্যতম একটি বৈশিষ্ট্য প্রকাশ পায়। আপনারা এরকম একটি চমৎকার বক্স প্যাকেজিংয়ে পেয়ে যাবেন সুপারফুডসের অর্থোডক্স চা এবং ভিতরে 2টি প্যাকেটে 250 গ্রাম অর্থোডক্স চা পেয়ে যাবেন। প্রতিটি প্যাকেটে 125 গ্রাম করে অর্থোডক্স চা থাকবে এবং সাথে একটি রেসিপি গাইড পেয়ে যাবেন যেন আপনারা সুন্দরভাবে অর্থোডক্স চা তৈরি করতে পারেন। এবার আমি ঢেলে দেখাচ্ছি 2 প্যাকেটে বা 250 গ্রাম অর্থোডক্স চা কি পরিমাণ হয়। আমাদের অর্থোডক্স চা সবচেয়ে ছোট ও কচি বিটি 2 পাতা থেকে তৈরি হওয়াতে পরিমাণে অনেক বেশি হয়, আর প্রতি কাপ চা বানাতে মাত্র 1 গ্রাম প্রয়োজন হয়। আবার সেটাও রিইউজ করা যায়, মানে পুনরায় ব্যবহার করা যায়। তাই বলতে পারেন আমাদের সুপারফুডসের অর্থোডক্স চা খুবই প্রিমিয়াম এবং কমপ্লিটলি ভ্যালু ফর মানি। তাই নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন।